আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও যে উদ্দেশ্য বলবো বা যে কারণে বলবো সেটা হচ্ছিল হিরো বাইক গুলোনের। আপনারা লক্ষ্য করবেন যে বেশ কিছু বাইকের বেশিরভাগ বাইক যখন আপনি সকালবেলা রাইড করবেন বা রাইড করার সময় পিছনে ব্রেক প্রেস করলে দেখবেন যে পিছনে ব্রেক থেকে অনেক বাজে বিকট শব্দ হয়, ঘর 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 করে বা ঘর করে শব্দ করে এবং চাও চাও করে শব্দ করে। তো এরকম শব্দটা কেন করে আসলে, তো সে বিষয়ে বলবো। তো এই সমস্যাটা হয়ে থাকে আহ, পিছনের চাকার বেশিরভাগ, এবং অনেক সময় দেখা যায় হচ্ছিল আপনার ব্রেক ধরলে ব্রেক ছাড়ার সময় ঠিকমতো ছাড়ে না, চাকা জ্যাম হয়ে থাকে। তো এরকম করে বাইক রাইড করলে কিন্তু বাইকের অনেক ক্ষতি হয়, মারাত্মক ক্ষতি হয়। বিশেষ করে বাইকের ইঞ্জিনের উপরে প্রেসার পড়ে এবং বাইক তেল বেশি খায়, এবং আপনার হচ্ছিল বাইক চালিয়ে মজা পাবে না যদি বিকট শব্দ করে। সেক্ষেত্রে বাইক রাইড করতে অনেকটা খারাপ লাগে। তো পেছনে মানুষ ঘুরে তাকায়, মনে হয় যে কি শব্দ হচ্ছে বাইক থেকে এমন। তো চলুন আমরা চাকাটা খুলে নিয়ে দেখি যে আসলে মূলত সমস্যা কোথা থেকে হয়। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সমস্যা কোথা থেকে হয় এবং আমরা কিভাবে এর সমাধান দিয়েই। তো চাকাটা খুলে নেওয়া হচ্ছে প্রথম অবস্থায়। তো হিরো বাইকগুলোতে বিশেষ করে এই সমস্যাটা বেশি হয়, অনেক বেশি হয়, এবং সামনের ব্রেকে এই সমস্যাটা খুব কম হয়। কিন্তু সামনের ব্রেক অনেক সময় দেখা যায় যে ব্রেক প্রেস করলেই জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্যাটা মূলত পিছনের চাকাটাতেই বেশি হয়। তো চলুন, চাকাটা খোলা হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে ব্রেক শুটাই এইচ কে লেখা আছে, এই জিনিসটা ফলো রাখবেন। এবং আমি ভিডিও মাধ্যমে বলতেছি যে এখানে সমস্যাটা কোথায়। তো এখানে দেখতে পাচ্ছেন এই ব্রেক শুটা কিন্তু নতুন, অর্থাৎ বেশি দিন হচ্ছে না যে ব্রেক শুটা লাগানো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে খুব অল্প সময়। কিন্তু এক সাইডে দেখুন একটু করে সাদা হয়ে আছে, আর অপর সাইডে একদম কালো হয়ে আছে, অর্থাৎ এই সাইড গুলোতে বেশি লাগছে, এই সাইডটাতে কম লাগছে, এরকম হয়েছে। তো এখানে কিন্তু ব্রেকে একটু পা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক জোরে বিকট শব্দ করতো এবং ঘর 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 করে শব্দ করতো। মানে বিশ্রী একটা সমস্যা, মনে হয় যে ট্রাকের ব্রেক করলে যেরকম শব্দ হয় এরকম। তো এরকম হলে কিন্তু আপনার যে ব্রেকের স্লিপটা আছে দেখতে পাচ্ছেন, চাকার ড্রাম স্লিপ, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে এবং পরবর্তীতে আমরা অন্য ব্রেক শু লাগালে ব্রেক শু বেশি দিন লাস্টিং দিবে না। তো যখনই এই ধরনের সমস্যা হবে বা এই ধরনের সমস্যা ফেস করবেন, তখনই কিন্তু আমাদের এই সমস্যাটা সমাধান করতে হবে। তো আমি বলবো কিভাবে এটা সমাধান করতে পারবেন। তো বাইকের প্রত্যেকটা জিনিসের যখন একটু সমস্যা হয় তখনই কিন্তু সমাধান করা উচিত। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রামটায় অনেকটা ময়লা জমে আছে। তো আমরা এখন এই সমস্ত ময়লাগুলো ক্লিন করব। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ময়লা, এগুলো ক্লিন করে দিব, সিরিজ পেপার দিয়ে ঘষবো। তবে ব্রেক শুগুলো আমরা কোনো কিছু করব না, ঘষাঘষি করব না, আমরা ব্রেক শু লাগিয়ে দিব, তাহলে কিন্তু এখানকার সাউন্ডটা একদম চলে যাবে। তো দেখতে পাচ্ছেন ব্রেক শুর অবস্থা, এগুলো কিন্তু নতুন ব্রেক শু, কিন্তু তারপরেও বিকট সাউন্ড করতেছে। তো এখানে সাউন্ড করার যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু হচ্ছিল এই ময়লাগুলো থেকেই হয় বেশিরভাগ সময়। কিন্তু ময়লাগুলো ক্লিন করে দিয়ে আমরা যখন সিরিজ পেপার দিয়ে ব্রেক শু ঘষে লাগিয়ে দিব, সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা চলে যায়। ঠিক আছে, চলে যায়, কিন্তু কিছুদিন পরে আবার সাউন্ড করতে শুরু করে, অর্থাৎ 15-20 দিন চলবে না, তারপরে আবার সাউন্ড করবে। তো আমরা হচ্ছিল এখন ব্রেক ড্রামটা সিরিজ পেপার দিয়ে ঘষে নিচ্ছি, এখানকার সমস্ত ময়লাগুলো তুলে দিব। দেওয়ার পরে এটা হাওয়া বা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব, একদম সুন্দর এবং নিটেল ক্লিন করে নিব, যেন একটু এটাতে ময়লা না থাকে। তো এখানে দেখুন অনেকগুলো কিন্তু ময়লা জমে আছে। তো এই ধরনের ময়লা ব্রেকের ভিতরে থাকা উচিত না, সেক্ষেত্রে ব্রেকের সাউন্ড কখনোই যাবে না। তো এখন দেখুন, এখন কিন্তু আর একটুও ময়লা নেই, একদম ক্লিন করে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন, তো এখানে ব্রেক শুটা আমরা হচ্ছে চাপা থেকে কিন্তু খুলে রাখছি। তো এখানে এখন যে সমস্যাটা আসা যাক, যে কি সমস্যার কারণে এই ধরনের ব্রেকের বাজে সাউন্ডটা আসে। তো এখানে মূলত ব্রেক শুগুলার কারণেই আপনার এই ধরনের সমস্যাটা আসছিল। এখানে দেখুন একটা লোকাল, কিন্তু এটা ব্রেক শু ইন্ডিয়ান একটা কোম্পানি এইচকে। তবে এইচকের ব্রেক শু মোটামুটি ভালো, কিন্তু আপনার হিরো বাইকে দিলে সেটা কখনোই ভালো রেজাল্ট আসে না। তো আমার হাতে দেখতে পাচ্ছেন নিলয় মোটরস লিমিটেডের যে হচ্ছিল আপনার হিরোর অরিজিনাল যে শোরুমের ব্রেক শুটা এটা আছে, এটা আমি হচ্ছে এখন প্যাকেট থেকে খুলে এটাতে লাগিয়ে দিব। আর বিশেষ করে হিরো বাইকে ব্রেক শু এবং ক্লাচ প্লেট, ক্লাচ ক্যাবিল, ব্রেক ক্যাবিল, এই পার্টস গুলোর কিন্তু দাম তুলনামূলক অনেক কম অন্যান্য বাইকের থেকে, অর্থাৎ অরিজিনালের দাম অনেক কম। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা হিরো বাইকে যে জিনিসটা লাগাবেন, একদম অরিজিনাল যে শোরুমের মালটা আছে সেই মালটা অবশ্যই লাগাবেন, সেক্ষেত্রে বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন। অন্যথায় এই ধরনের সমস্যা ফেস করতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ব্রেক শু আমরা এটাতে লাগিয়ে দিব।
তো এখানে আপনারা দেখতে পেলেন যে বুটকাগুলো এবং বুশে সমস্ত জায়গায় গ্রিস করে নিচ্ছি, বা গ্রিস করানো হয়ে গেছে। এখন হচ্ছিল ব্রেক শুটা সেটিং করে দিব, দেওয়ার পরে স্প্রিং এ একটি করে গ্রিস আমরা লাগিয়ে দিব। সেক্ষেত্রে কি হবে, যখন হচ্ছে ব্রেক শুটা ক্ষয় যাবে, ভিতরে ময়লা জমবে, সেই ময়লাটা আপনার স্প্রিং এর যে গ্রিসটা দেওয়া থাকবে সেখানে আটকে যাবে, তখন আর ময়লাটা আপনার ড্রামে ঘোরাঘুরি করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন ব্রেক শুটা সেটিং করানো হচ্ছে। তো এখানে স্প্রিং গুলোতে একটু করে গ্রিজিং করে দিব, স্প্রিং গুলোর বাইশ সাইডে দেখতে পাচ্ছেন একটু করে গ্রিজ করে দিচ্ছি। সেক্ষেত্রে এখানকার ময়লাগুলো এই স্প্রিং এ ধরবে, আর কোনো সমস্যাই হবে না। তো এটা আমাদের ক্লিন করানো হয়েছে। তো এখানে মূলত যে সমস্যাটা ছিল সেটা হচ্ছিল ব্রেক শু থেকে। তো এখানে অরিজিনাল ব্রেক শু লাগালে এই ধরনের সমস্যাটা কখনোই আসবে না, কারণ অরিজিনাল ব্রেক শুর ফাইবার একদম নিখুঁত ফাইবার থাকে, অর্থাৎ শোরুম কোম্পানি থেকে যে ফাইবারটা এই চাকার জন্য উপযোগী সেই ফাইবারটা দিয়েই দেওয়া থাকে। আর অন্যান্য কোম্পানির যে ব্রেক শুগুলো সেগুলো কিন্তু ফাইবার নর্মাল ফাইবার হয়। কিছু কিছু বাইকে ভালো পারফরমেন্স দেয়, কিন্তু হিরো বাইকে কখনোই দেয় না। আমি অনেক বাইকে দেখছি যে নর্মাল ব্রেক শু লাগানোর পরে বাইকের চাকা থেকে বিকট সাউন্ড করতো, কিন্তু হিরো ব্রেক শুটা লাগানোর পরে সে সাউন্ডটা কিন্তু একদম চলে যায়, সাউন্ড আর আসে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাউন্ড আসে, কিন্তু সেই সাউন্ডটা আসবে বাইক যখন আপনার 5,000 বা 10,000 কিলোমিটার চলবে, ব্রেকের মধ্যে পানি ঢুকবে, ময়লা ঢুকবে, তখন সাউন্ড আসে। কিন্তু অতটা বিকট সাউন্ড আসে না, তখন আমরা শুধু ব্রেক শুটা খুলে একটু ওয়াশ করে নিলে কিন্তু সাউন্ডটা চলে যায়। কিন্তু লোকাল ব্রেক শুতে এই সমস্যাটা কখনোই যায় না, ব্রেক শু ক্লিন করানোর পরেও সেই একই ধরনের সমস্যা থেকে যায়। তো দেখতে পাচ্ছেন এখন আমরা চাকাটা ফিটিং করে দিচ্ছি, দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন একদম স্মুথ মাখনের মতো ব্রেক ধরবে, চুমুকের মতো, এবং ছাড়বে, কোনো সমস্যাই আর হবে না। তো এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম যে হিরো বাইকের বিশেষ করে যদি ব্রেকের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ব্রেকগুলো খুলে দেখবেন যে কি ব্রেক শু লাগানো আছে। যদি অরিজিনাল না থাকে সেক্ষেত্রে আপনার অবশ্যই অরিজিনাল ব্রেক শু লাগিয়ে দিবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং আমার চ্যানেলে নতুন দর্শক আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং এরকম মোটরসাইকেল রিলেটিভ ভিডিও দেখতে ভাই ভাই বাইক ওয়ার্কশপের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো